ওয়েলকাম টু সুনিতা স্টাডি জোন। আজকে আমি তোমাদের সাথে টাইপিং রিলেটেড একটা ভিডিও শেয়ার করব। তো তোমরা যারা দেখেছো অনেকে জানো যে আমার এই চ্যানেলে কিন্তু টাইপিং রিলেটেড একটা ভিডিও আছে, খুব ভালো ভিডিও তোমাদের শেয়ার করিয়েছেন। তো এসএসসি সিজিএলে যেহেতু স্পিডটা অনেক লাগে, তো যেহেতু ওনার অনেক স্পিড ছিল, তো উনি কিভাবে প্র্যাকটিস করেছেন সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো সেই ভিডিও দেখে দেখে এবার আমি প্র্যাকটিস করছিলাম। আগেরবার যেহেতু আমি প্রিলিমস পাস করে মেন্স দিয়েছিলাম ক্লার্কশিপের, তারপরে আমি মেন্স পাস করবো কিনা সেটা তো জানতাম না, তো তার জন্য আমি টাইপিং অলরেডি শুরু করে দিয়েছিলাম। সেটা অনেক বছর আগের কথা, তখন একটু টুকটাক প্র্যাকটিস করেছিলাম এবং আমার স্পিডটা 20-র ওপরে ছিল। তারপরে এত বছর ধরে আর প্র্যাকটিস করা হয়নি, তো আমি ভাবলাম যে আবার একটু একটু ভুলে ভুলে গেছিলাম। তো এই ভিডিও দেখে আমি আবার নিজেও নতুন করে শিখলাম এবং সেটাই কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই খাতাটা নিয়ে নিয়েছি। তো এই খাতা দেখে আমি প্রথমে পরপর যেগুলো লেখা আছে, মানে 1 2 3 4 5 6 এই 6টা পয়েন্ট এর বেসিসেই আমি কিন্তু করছিলাম। তো প্রথমে দেখো আমাদের কি আছে, ASDF, তারপর স্পেস, তারপরে দিতে হবে সেমিকলন LKJ, ASDF স্পেস সেমিকলন LKJ, এইভাবে বলে বলে তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। যে দেখতে পাচ্ছ ASDF স্পেস সেমিকলন LKJ, এই বিষয়টাই তোমাদের যারা একদম নতুন শুরু করছো তাদের 2 দিন 3 দিন এইটা নিয়ে আধা ঘন্টা প্র্যাকটিস করতে হবে। তো তারপরে করার পরে নাম্বার 2 স্টেপ যেটা রয়েছে সেটা হচ্ছে, এইবারে দেখো ASDF GF স্পেস সেমিকলন LKJ HJ স্পেস, এইভাবে বলতে হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ASDF GF স্পেস সেমিকলন LKJ HJ স্পেস, এইটা আমার তোমাদের নেক্সট 2-3 দিন আধা ঘন্টা ধরে প্র্যাকটিস করতে হবে। এবং যারা আগে একটু হলেও প্র্যাকটিস করেছো তাদের 2 দিন লাগবে না, তাদের 1 দিনের মধ্যেই হয়ে যাবে। তো এইটা নেক্সট স্টেপে গেলে যাওয়ার পরে তারপর আবার 3 নাম্বার পয়েন্ট, মানে আমি যেভাবে করেছি ওই ভিডিওটা দেখে আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো QWER স্পেস তারপরে POIU, তো এইভাবে পয়েন্টটা তোমরা খাতায় যদি লিখে নাও, লিখে তারপরে করো, তাহলে আশা করি তোমাদের কিন্তু ভীষণ হেল্পফুল হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই পয়েন্টটা আমরা 3 নাম্বার পয়েন্টটা সেটা কভার করছি। QWER যেটা রয়েছে সেই QWER, তারপরে স্পেস POIU স্পেস, এই যে QWER স্পেস POIU স্পেস। এটা আবার যারা একদম বিগিনার তারা 2-3 দিন প্র্যাকটিস করবে আধা ঘন্টা করে, আর যারা এর আগে স্পিড অনেকটাই তোলা ছিল তারা তো একদিন দেখলেই হয়ে যাবে। তো তারপরে আমরা আবার নাম্বার 4 স্টেপে চলে আসবো। QWER স্পেস তারপরে POIU স্পেস, এইভাবে করবে। তো দেখো তোমরা, আমি কিন্তু এখানে আবার করেছি। এবার তারপরে তোমাদের মাঝে করতে 2-1বার ভুল হতেই পারে। এই যে QWER স্পেস POIU স্পেস, এইভাবে আসলে তারপরে আসার পরে তোমরা আবার তারপরে দেখতে পাচ্ছ যে 4 নাম্বার পয়েন্ট আমি অলরেডি কভার করলাম। এবার 5 নাম্বার পয়েন্ট ZXCV স্পেস তারপরে স্ল্যাশ, তারপরে দেব আমরা হচ্ছে ফুল স্টপ আর কমা M, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ZXCV স্পেস স্ল্যাশ তারপর ডট কমা M স্পেস, এইভাবে কিন্তু তোমরা করতে পারো। তো তারপরে এটা হলো, হওয়ার পরে 6 নাম্বার পয়েন্টে আমরা যাব ZXCV BV স্পেস স্ল্যাশ ডট কমা NM স্পেস, এভাবে করবে। তো দেখো তোমরা এখানে 6 নাম্বার পয়েন্টটাও কিন্তু আমি করিয়েছি, এই যে মানে আমি নিজে করেছি প্র্যাকটিস, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ZXCV BV স্পেস স্ল্যাশ ডট কমা NM স্পেস। তো এইভাবে যদি তোমরা করো আশা করি তোমাদের ভীষণ হেল্পফুল হবে। এরপরে আমি কিভাবে করলাম একটু একটু করে বলে বলে, তো সেইটা কিন্তু আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেব আজকে যেটা করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা তো জানি না এখনো পর্যন্ত যে কবে রেজাল্ট দেবে। তো যাদের আশা রয়েছে যে না আমরা মোটামুটি আমাদের মেন্স পরীক্ষা মানে ভালো হয়েছে আর কি, আমরা মানে পেতে পারি, ডাক পেতে পারি, এই আশাটা যদি তোমাদের মনে থাকে তোমরা অবশ্যই টাইপিং রোজ শুরু করে দাও। আমি আজকে থেকেই শুরু করলাম, জাস্ট শুরু করলাম, আর ভাবলাম যে আমার যেহেতু এর আগে একটু প্র্যাকটিস করা ছিল অনেক বছর আগে বললাম তোমাদের, তো ওর জন্য একটু সুবিধা হয়েছে, আমি একবারে এই বিষয়টা তুলতে পারলাম। যারা একদম বিগিনার তারা কিন্তু একবারে পারবে না, তাদের করতে হবে এবং আমাকেও অনেকটা প্র্যাকটিস করতে হবে।
তো তোমরা এরপরে আমি যে একটা একটা করে স্টেপ করলাম সেটা তোমাদের এই ভিডিওতে অ্যাড করে দেবো, তোমরা দেখতে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, এবং এরপরে আরও অনেক স্টেপ রয়েছে যেগুলো তোমাদের স্যার আবার এই চ্যানেলেই কিন্তু আপলোড করবে। তো সেটা দেখে দেখে আমি যখন আবার প্র্যাকটিস করব তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থেকো। স্পেস এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস আর স্পেস পি ও আই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর স্পেস পি ও আই ইউ স্পেস, আচ্ছা কিউ ডাব্লিউ ই আর স্পেস পি ও আই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর স্পেস পি ও আই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর স্পেস পি ও আই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর স্পেস পি ও আই ইউ স্পেস কিউ টি আর স্পেস পি ও আই ইউ ওয়াই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর টি আর স্পেস পি ও আই ইউ ওয়াই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর টি আর স্পেস পি ও আই ইউ ওয়াই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর টি আর স্পেস পি ও আই ইউ ওয়াই ইউ স্পেস কিউ ডাব্লিউ ই আর টি আর স্পেস পি ও আই ইউ ওয়াই ইউ স্পেস কিউ ডাব্লিউ স্পেস জেড এক্স সি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম স্পেস জেড এক্স সি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম স্পেস জেড এক্স সি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম স্পেস জেড এক্স সি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম স্পেস জেড এক্স সি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম স্পেস জেড বি ভি স্পেস স্ল্যাশ ডট কমা ইম এন এম স্পেস জেড এক্স সি ভি বি ভি স্পেস স্ল্যাশ ডট কমা এম এন এম স্পেস জেড এক্স সি ভি বি ভি স্পেস স্ল্যাশ ডট কমা এম এন এম স্পেস জেড এক্স সি ভি বি ভি স্পেস স্ল্যাশ ডট কমা এম এন এম স্পেস। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের থ্যাংক ইউ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।